ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখব সেটি হলো ফ্লাড লাইট, যার অর্থ বন্যার আলো, বৃহৎ আলোকপাত। ফার্স্ট এক্সাম্পল, দ্য স্টেডিয়াম ওয়াজ ইলুমিনেটেড বাই পাওয়ারফুল ফ্লাড লাইট ফর দ্য নাইট গেম, যার অর্থ রাতের খেলার জন্য স্টেডিয়ামটি শক্তিশালী ফ্লাড লাইট দ্বারা আলোকিত ছিল। সেকেন্ড এক্সাম্পল, ফ্লাড লাইটস আর এসেন্সিয়াল ফর আউটডোর ইভেন্টস ইন দ্য ইভিনিং, যার অর্থ সন্ধ্যায় বাইরে অনুষ্ঠানগুলির জন্য ফ্লাড লাইট অপরিহার্য। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে ধন্যবাদ।